আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু রেসিপিস বাই সাবাস মম। সকালে ব্রেকফাস্টে প্রথমেই আমাদের মনে পড়ে অমলেটের কথা। আর এই অমলেটটা যদি একটু ভিন্নভাবে খাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আজকে আমি একটা ভিন্ন ধরনের অমলেটের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এখন প্রথমেই আমি এখানে একটা টমেটোকে গোল গোল করে কেটে নিয়েছি। আর একটা টমেটো আমার 4টা টুকরো হয়েছে। আমি একটি টমেটোকেই তোমাদের সাথে অমলেট করে দেখাবো একটি ডিম দিয়ে, কারণ একটি ডিমের বেশি কিন্তু আর ডিম খাওয়া হয় না। এখন এই টমেটোর মাঝখানের যে পাল্পটা থাকে সেটা বের করে এরকম ফাঁকা করে নিচ্ছি। দেখে বুঝতে পারছো যে কিভাবে এটা করতে হয়। এখন এই পাল্পগুলোকে আমি চামচের সাহায্যে কুচি করে নিচ্ছি। ছোট ছোট করে কুচি করে নিলেই চামচের সাহায্যে হয়ে যাবে। যদি চামচের সাহায্যে না পারো তাহলে ছুরি ব্যবহার করতে পারো। এখন এই পাল্পগুলো আমি ডিমের সাথে মিক্সড করে নেব। পাল্পগুলো দিয়ে এখন আমি দিয়ে দিলাম একটু সামান্য গাজর কুচি আর একটু বিনস। তোমরা এখানে একটু কাঁচামরিচও দিতে পারো, কিন্তু আমি কিন্তু ঝাল খেতে পারি না, তাই কাঁচামরিচটা দিলাম না। আর দিয়ে দিলাম একটু সামান্য লবণ। গোলমরিচও ব্যবহার করতে পারো, কিন্তু গোলমরিচের গন্ধটা আমার ভালো লাগে না। এখন আমি প্যানের মধ্যে একটু সামান্য তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটাকে এখন আমি একটু স্প্যাচুলার সাহায্যে ছড়িয়ে নিলাম। তেলটা আমার হালকা গরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে টমেটোর টুকরোগুলোকে বসিয়ে দেব। টমেটোর টুকরোগুলো বসিয়ে একটু অপেক্ষা করব যেন নিচটা একটু ভাজা হয়ে যায়। তো এটা একটু ভাজা হওয়ার পর এখন আমি এর মধ্যে যে ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দেব। এখন দেখো আমি এখানে কিন্তু হালকা সয়াবিন তেল ইউজ করেছি। যারা ডায়েট করো তারা কিন্তু এখানে অলিভ অয়েল অথবা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল ইউজ করতে পারো। এর মধ্যে এখন আমি একটু সাদা তিল দিয়ে দিলাম। এটা সম্পূর্ণই ডেকোরেশনের জন্য। আমার কাছে এরকম ডেকোরেশন করে খেলে খুবই ভালো লাগে, তাই এটা একদমই অপশনাল। আমি এটাকে কিন্তু আর উল্টাবো না। এটাকে আমি এরকম ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 5 মিনিটে এই ডিমটা ভাপেই সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন একটা তুলে দেখাচ্ছি যে কীরকম অবস্থায় আছে। দেখো এটা খুব সুন্দরভাবে ভেতরে সিদ্ধ হয়ে গিয়েছে এবং এটাকে আর উল্টিয়ে ভাজার প্রয়োজন নেই। আমি এটা এখন সকালবেলা একদম ছাদে বসে খেতে বসে গিয়েছি। যদি তোমাদের কাছে আমার এই অমলেটের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমার পাশে থাকবে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।